আপনি 4,430 টাকা ডাউন পেমেন্ট করি আপনি একটা ঈদের ডিপ ফ্রিজ সংগ্রহ করতে পারেন। বাকি টাকাটা আমাদেরকে 180 দিন পর্যন্ত 0% ইন্টারেস্ট দিতে পারেন এবং এটা আমাদের প্রত্যেকটার সাথে আপনি ক্যাশব্যাক অফারও পেয়ে যাবেন। অনেক চিন্তা যে কিস্তিতে নিলে কি দাম বেড়ে যাবে, না, যে এমআরপি আছে সেম এমআরপি থাকবে, 1 টাকাও এর সাথে অ্যাড হবে না, কোনো হিডেন চার্জ নাই। পাশাপাশি আপনি এখান থেকে ডিসকাউন্ট পেয়ে যেতেন 100% পর্যন্ত। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি চলে আসলাম এলজির বাটারফ্লাই শোরুমে। তো আজকে মূলত আমি দেখাতে যাচ্ছি ডিপ ফ্রিজের কালেকশন নিয়ে। তো সামনে যেহেতু কোরবানি আসতেছে, তো সবারই কিন্তু একটা ডিপ ফ্রিজ মানে খুবই দরকার। তো আজকে আমাদেরকে এই ডিপ ফ্রিজগুলোর প্রাইস এবং ডিটেলস সম্পর্কে জানিয়ে দেবেন মাইনুল ভাই। মাইনুল ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকে একটা শুভক্ষণে যে পদ্মা সেতু উদ্বোধনের সেই দিনে আমাদের ভাই আসছে আমাদের শোরুমে। তো এই শোরুমটাতে সবাইকে আমি আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি প্রথমেই বলে নিচ্ছি আমাদের শোরুমের লোকেশনটা। আমাদের শোরুমটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিটের দূরত্বে ঢাকা রোডে ভাওয়াল পয়েন্ট শপিং কমপ্লেক্সের নিচতলায় হাউস অফ বাটারফ্লাই। এখানে পৃথিবীর সেরা এবং উন্নত ব্র্যান্ডের সব ফ্রিজগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তো সামনে যেহেতু ঈদুল আজহা, তো ঈদুল আজহাতে সবারই একটা ডিপ ফ্রিজ কেনার থাকে, সম্ভাবনা থাকে। সেই আগ্রহ থেকে আপনি আপনাদের কাছকে বাটারফ্লাই হাউজে যে সব ধরনের ডিপ ফ্রিজ পাওয়া যায় তার মধ্যে প্রথমে আমি আপনাদেরকে হায়ারের কিছু ডিপ ফ্রিজ নিয়ে আসবো। ওকে, তো চলে আসুন আমি দেখাই আপনাদের আজকের ভিডিওতে। আমি প্রথমেই শুরু করব ভাইয়া আমাদের হায়ার ব্র্যান্ডের সর্বনিম্ন যে সাইজটা আছে এটা হচ্ছে 175 লিটার। আচ্ছা, তো এই 175 লিটারের ফ্রিজ এটা হলো হায়ারের। এটা মডেলটা হচ্ছে আপনার HCF 175 হোয়াইট। এটার বর্তমান এমআরপি হচ্ছে 30,670 টাকা। আর এই 30,670 টাকার সাথে আমাদের আবারও ঈদ ইচ্ছেপূরণ অফার পেয়ে যাচ্ছেন। সে অফারে আপনি যদি প্রথমে কিস্তিতে নিতে চান 180 দিন পর্যন্ত 0% ইন্টারেস্ট প্লাস স্ক্র্যাচ কার্ড পাবেন একটি। সেই কুপনের মাধ্যমে সর্বনিম্ন 2% থেকে 100% পর্যন্ত পেয়ে যেতে পারেন। আপনি যদি ক্যাশে পারচেস করতে চান তাহলে এই প্রাইস থেকেই মিনিমাম 5% থেকে আপ টু 100% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন। আপনি যদি ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে চান সেক্ষেত্রেও মিনিমাম 2% থেকে আপ টু 100% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, তো আমি আপনাদেরকে এই হায়ারের 175 মডেলটা দেখালাম। এটার মধ্যে আমাদের আরও কয়েকটা সাইজ হবে, আমি আপনাদের সেই সাইজগুলো একটু ডিফারেন্টলি দেখাচ্ছি। এরপরে আমাদের যে সাইজটা হবে 175 পরে আসছে আমাদের 230 লিটার সাইজ। এটা কিন্তু একদম মানে হটকেক বলি আমরা, বাসা বাড়িতে সবারই এই ধরনের ডিমান্ড থাকে, মানে বেশি বড়ও না বেশি ছোটও না। তো এই 230 মডেল প্রত্যেকটা ফ্রিজের ভিতরেই আপনি স্লাইডিং গ্লাস পেয়ে যাবেন। ওকে, এবং এটা প্রত্যেকটার মধ্যে আপনাদের ডোর লাইট থাকবে এবং ডোর লকটা এনশিওর করা আছে। আচ্ছা, আর আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে এইটা এমন একটা সাইজ করছে যেটা বাসাতে রাখার জন্য মানে বেশি ওয়াইডেও না বেশি লংয়েও না, মানে বেশি একটা জায়গার প্রয়োজন হবে না। রাইট। আর এটার আমাদের এমআরপি হচ্ছে মডেলটাও আমি একটু বলে দিচ্ছি, HCF 230 হোয়াইট। আর এটার এমআরপি হচ্ছে 34,690। আচ্ছা, ডিসকাউন্ট সবগুলোতেই একই সিস্টেমে পেয়ে যাবেন, এই জন্য ডিসকাউন্টটা আর আমি রিপ্লাই করলাম না, প্রত্যেকটাতেই এই ডিসকাউন্টগুলো থাকবে। নেক্সট আমাদের হায়ারের আরেকটা সাইজ চলে আসছে, সেটা হচ্ছে আমাদের 260 লিটারের। ওকে, একটু যাদের বড় ফ্যামিলি তারা আবার একটু বড় চায়, একটু খোলামেলা ডিপটা বড় চাচ্ছে, তাদের জন্য হচ্ছে এই সাইজটা 260। এটার মডেলটা হচ্ছে HCF 300 হোয়াইট। আর এটার ক্যাপাসিটি হচ্ছে 260 লিটার। এটার এমআরপি পড়বে 39,720 টাকা। এখান থেকে রেগুলার আমাদের যে ডিসকাউন্টটা আছে আবারও ঈদ ইচ্ছেপূরণ অফার, আপনি মিনিমাম 2% থেকে আপ টু 100% পর্যন্ত ইএমআই অথবা ডাউন পেমেন্ট সুবিধা পেয়ে যাবেন এবং ক্যাশ পারচেজে মিনিমাম 5% থেকে 100% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আরেকটা সাইজ আছে লাস্ট সাইজ, যেটা আমাদের সবচেয়ে বড় সাইজ। এটা মানে সবার কি বেশি পছন্দের জন্য এটা সবচেয়ে বেশি খাবার রাখা যায় এবং অন্যান্য ব্র্যান্ডের এত বড় সাইজ করাও না, একটা লিমিটেশন থাকে। তো সেই জায়গা থেকে হায়ারের 379 লিটার ক্যাপাসিটি ডিপ ফ্রিজ এটা। তো এটার মডেলটা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে HCF 340 হোয়াইট। এটার ক্যাপাসিটি হবে 319 লিটার এবং এটার এমআরপি হবে 44,140। এর সাথে সাথে আপনাদের ওই ডিসকাউন্টগুলো সবাই পেয়ে যাবেন। আর এটার একটু ওয়ারেন্টি পলিসিগুলো বলে দিচ্ছি, আমাদের এই প্রত্যেকটা চেস্ট ফ্রিজারের আগামী 10 বছর পর্যন্ত কম্প্রেসারের রিপ্লেসমেন্ট পাবেন, আগামী 2 বছর পর্যন্ত অল স্পেয়ার অ্যান্ড সার্ভিস ফ্রি পাবেন। এবং সারা বাংলাদেশে আমাদের 260টির মতো আউটলেট আছে। আপনি বাংলাদেশে যখন যে প্রান্তেই থাকবেন আমাদেরকে কল করে কমপ্লেন করার 24 থেকে 48 ঘন্টার মধ্যেই আপনার বাসায় আমরা
এক্সপার্ট টিম দিয়ে এটা সাপোর্ট দিয়ে থাকি। আচ্ছা আচ্ছা। তো আর আপনাকে ফিচার সম্বন্ধে বেনিফিটটা বলতেছি, হায়ার ফ্রিজ কিনলে কি বেনিফিট পাবেন সেটা একটু আপনাকে শেয়ার করি। অনেকেই একটা বলে যে হায়ারের শুধুমাত্র একটাই কালার অফ হোয়াইট, আর কোনো কালার করে না। এটা আপনাকে একটা বুঝতে হবে বিষয়টা যে হায়ার হচ্ছে গ্লোবাল ব্র্যান্ড। আমাদের বাংলাদেশে লোকাল মার্কেটে আমাদেরকে গ্রাহকের চাহিদা থাকে বিভিন্ন কালারফুল প্রোডাক্টের উপর, বাট গ্লোবালি তারা কালারটাকে অতটা প্রাধান্য দেয় না। তাদেরটা হচ্ছে কোয়ালিটি ফ্রিজ হতে হবে, কোয়ালিটি প্রোডাক্ট হতে হবে। আর বাইরের কান্ট্রিতে এই কালারগুলোই চলে, হোয়াইট অফ হোয়াইট এই ধরনের কালারই চলে। সেজন্য এটা চাইলেও আমরা কালার আনতে পারছি না, কারণ গ্লোবালি স্ট্যান্ডার্ড মেনটেন করেই তারা এই ফ্রিজগুলো করতেছে। আর প্রথমেই আমি কেন আপনাদেরকে হায়ার দেখালাম, হায়ার ফ্রিজ কেন নিয়ে আসলাম, এটার একটা প্রশ্ন আপনাদের থাকতে পারে যে আমি বাটারফ্লাই, হাউস অফ বাটারফ্লাই ফ্রিজ ছিল, এলজি ফ্রিজ ছিল, হ্যাঁ ইকো প্লাস ফ্রিজ ছিল। এটা দেখাচ্ছি এই জন্য, বাটারফ্লাই হাউজের মধ্যে সবচেয়ে গ্লোবাল ব্র্যান্ডের মধ্যে হায়ারটাকে আমরা এই ধরন্য প্রাধান্য দিচ্ছি। আমাদের দেশের একটা টেন্ডেন্সি আছে আমরা বেশি পরিমাণ মাছ মাংস অনেক দিন লং টাইম স্টোর করতে চাচ্ছি। তো লং টাইম স্টোর করতে গেলে অনেক পরিমাণ মাছ মাংস করতে হলে দ্রুত কুলিংয়ের একটা প্রয়োজন থাকে, এবং এই জায়গাটাতেই সব ফ্রিজেরই একটা বদনাম আছে, ফ্রিজের খাবার গন্ধ করতেছে, খাবারটা ভালো করে কুলিং হয় না, কুরবানির পরের দিন মাংস নষ্ট হয়ে যাচ্ছে। এখানে কেন আপনি হায়ারটাকে চুজ করবেন? পৃথিবীর যত ফ্রিজ আছে কনভেনশনাল ডিপ ফ্রিজ সবার টেম্পারেচার -18 পর্যন্ত নামতে পারে, মানে প্রিজার্ভিং যে ক্ষমতাটা -18-এর পরে আর যায় না। বাট হায়ার হচ্ছে ব্যতিক্রম, সে -30 ডিগ্রি টেম্পারেচারে সে আপনাকে কুলিংটা নামিয়ে নিয়ে আসবে, এবং এটার কারণে সে ফাস্ট কুলিং হবে, মানে খাবারে কখনো ব্যাড স্মেল করবে না, খাবার লং টাইম ফ্রিজিং করতে পারবেন, এবং খাবারটা আপনার স্বাস্থ্যসম্মত থাকবে। এর পাশাপাশি আরেকটা বেনিফিট হচ্ছে এরকমের যে ডিপ ফ্রিজের ভিতরে আপনি চাইলে নর্মাল অপশন করে নিতে পারবেন, যে আপনি এখন ফ্রিজের খাবার নাই, মাছ মাংস সব কমে গেছে, বাট ফ্রিজটাকে আপনি নর্মাল হিসেবে ইউজ করতে চান, সেক্ষেত্রে এটাকে নর্মাল টেম্পারেচারে এনে নর্মালি আপনি কুলিং ক্যাপাসিটি অ্যাডজাস্ট করে এটাকে চালাতে পারবেন। তো আপনাদেরকে এই বিশেষত্বটার জন্যই আমি হায়ার নিয়ে আসি। তো সবাইকে আমি আবারও বলবো, যদি লং টাইম এবং বেশি মাছ মাংস যারা প্রিজার্ভিং করতে চান তারা কালারটাকে প্রাধান্য না দিয়ে -30 ডিগ্রি টেম্পারেচারে কুলিং করতে চাইলে আপনাকে হায়ারটাই হবে বেস্ট। তো থ্যাংক ইউ সবাইকে। এরপরে আমি আপনাকে নেক্সট যে প্রোডাক্টে নিয়ে যাবো, এটা হচ্ছে আমাদের কোরিয়ানদের সর্ববিখ্যাত একটা ব্র্যান্ড এলজি। এলজি ডিপ ফ্রিজের তো একটা সুনাম সারা ওয়ার্ল্ডই আছে, তো সেজন্য আমি এলজি ফ্রিজের আমাদের সর্বনিম্ন যে মডেলটা হয় এটা হচ্ছে আমাদের মডেল GCS 155 SB PS। এটার ক্যাপাসিটি হবে 138 লিটার এবং এটার প্রাইস হবে 40,120 টাকা এমআরপি। তো এখান থেকেও আপনি ডাউন পেমেন্ট এবং ইএমআইয়ের মাধ্যমে পারচেস করলে মিনিমাম 2% থেকে আপ টু 100% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন গিফট কার্ডের মাধ্যমে, এবং ক্যাশ পারচেস মিনিমাম 5% থেকে আপনি আপ টু 100% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই 175 এই ফ্রিজগুলোতে একটু ভিতরটা আমি একটা দেখাই, যেমন ওগুলোতে আপনার স্লাইডিং গ্লাস ছিল, এখানে গ্লাস হচ্ছে না, বাট এটার ফ্রিজের কোয়ালিটিটা একটু ভালো। এই জন্যই যে এটা আমাদের মানে বাংলাদেশে আবহাওয়া উপযোগী ফ্রিজ, এবং এটার মধ্যে আপনার ডোর লাইট পাবেন, এবং এটার মধ্যে স্মার্ট একটা লক দেওয়া আছে, এবং এটা কালারটা আছে, যাদের কালার নিয়ে চিন্তা আছে তারা আবার এই কালারটাতে নিতে পারে। তো নেক্সট আমাদের আরেকটা সাইজ চলে আসছে, এটা হলো আপনার মডেলটা হচ্ছে GCS 215 SB PS। এটার ক্যাপাসিটি হবে 190 লিটার এবং এটার এমআরপি হবে 47,160 টাকা। তো এখান থেকে আপনি ডিসকাউন্ট যেগুলো আমাদের আবারও ঈদ ইচ্ছে পূরণ গিফট কার্ডের মাধ্যমে পেয়ে যাবেন, সেগুলো আমি বললাম না। নেক্সট সাইজে নিয়ে আসলাম, আমাদের হচ্ছে আপনার পরের যে মডেলটা হচ্ছে GCS 315 SB PS। এটার ক্যাপাসিটি হবে 290 লিটার এবং এটার এমআরপি হবে 56,210 টাকা। এখান থেকে আপনি সেই রেগুলার ডিসকাউন্ট সবগুলোই পেয়ে যাবেন। এবার ওয়ারেন্টি পলিসিগুলো একটু বলে দিচ্ছি। এটা তো সেম, আমাদের 10 বছর পর্যন্ত কম্প্রেসার রিপ্লেসমেন্ট চেঞ্জ গ্যারান্টি পাবেন এবং আগামী 2 বছর পর্যন্ত অল স্পেয়ার অ্যান্ড সার্ভিস ফ্রি পাবেন। তো যাদের কালার নিয়ে টেনশন আছে তারা অবশ্যই আপনি এলজিতে চলে আসেন। এলজির যে কালারটা খুবই সুন্দর করছে, প্লাটিনাম সিলভার বা অ্যাশ টাইপের কালার। এর পাশাপাশি এই সেম প্রোডাক্টগুলোতে আপনি আবার হোয়াইট কালার পাবেন সেম। এই তিনটা সাইজই আপনাদের হোয়াইট কালার হবে 155। আমি একটা স্যাম্পল আপনাকে দেখালাম। এর পাশাপাশি আপনি সবগুলোতেই হোয়াইট কালার পেয়ে যাবেন, সেম তিনটা মডেলই হোয়াইট কালার হবে। তো আমি আপনাকে আরেকটি এদিকে দেখাই যে আমাদের কিন্তু কিস্তির সুবিধা আছে, খুব সহজ কিস্তি। মাত্র আপনি 4,430 টাকা ডাউন পেমেন্ট করেই আপনি একটা ঈদের ডিপ ফ্রিজ সংগ্রহ করতে পারেন। বাকি টাকাটা আমাদেরকে 180 দিন পর্যন্ত 0% ইন্টারেস্টে দিতে পারেন এবং এটা আমাদের প্রত্যেকটার সাথে আপনি ক্যাশব্যাক অফারও পেয়ে যাবেন। অনেক চিন্তা যে কিস্তিতে নিলে কি দাম বেড়ে যাবে, না, যে এমআরপি আছে সেম এমআরপি থাকবে, 1 টাকাও এর সাথে অ্যাড হবে না, কোনো হিডেন চার্জ নাই।
পাশাপাশি আপনি এখান থেকে ডিসকাউন্ট পেয়ে যেতেন 100% পর্যন্ত। ওকে, মানে আপনারা মানে কিস্তিতেও কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। জি, 1 টু কত থেকে 5 থেকে 100%, মিনিমাম 2% থেকে আপ টু 100%। আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে মিনিমাম, ওখানেতে পাবেন এটা না, ম্যাক্সিমামই 3.5 থেকে শুরু হয়ে যাবে, উপরে 100% পর্যন্ত পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এখন আমি আমাদের বাটারফ্লাইয়ের হাউস অফ বাটারফ্লাই নিজস্ব প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের বাটারফ্লাই ব্র্যান্ড। সেই বাটারফ্লাই ব্র্যান্ডের আপনাদের নতুন কিছু কালেকশন দেখাবো, যেগুলো আমাদের 2022-এ হিউজ সারা পড়েছে এই ফ্রিজগুলোতে। তো এখানে আমাদের এটার সুবিধা হচ্ছে আপনার ইকোপ্লাস ব্র্যান্ড, এই প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে গ্লাস ডোর সিস্টেম করা দেওয়া আছে। এতক্ষণ যে ফ্রিজগুলো দেখালাম সেগুলো ছিল আপনার ভিসিএম ডোরের মধ্যে করেছে, আর এটাতে হচ্ছে গ্লাস ডোরের মধ্যে। গ্লাস ডোরটা হচ্ছে এরকমের দীর্ঘস্থায়ী, কখনো মরিচা আসার কোনো ভয় নেই, রাস্টার আসবে না, এবং এই ফ্রিজগুলো অনেক হেভি করেছে 2022-এ, খুব কালারফুল। আমি আপনাকে একটু ডিফারেন্ট মডেলগুলো এবং কালারগুলো সবগুলো দেখে যাচ্ছি। প্রথমে আমাদের আছে 142-এর মধ্যে যে মডেলটা আছে বিডি 142 স্কাই ব্লু, এটার ক্যাপাসিটি 142 লিটার, এটার প্রাইস হবে 27,420। ডিসকাউন্ট দিয়ে আপনার সবগুলোতেই রেগুলার ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এটার ভিতরটা একটু দেখিয়ে নিচ্ছি, এটাতে কিন্তু স্লাইডিং গ্লাস আছে, প্রত্যেকটাতেই স্লাইডিং গ্লাস এবং প্রত্যেকটাতেই ডোর লাইট থাকবে। এটার মধ্যে উপর একটা স্টেট দেওয়া আছে, ঠিক আছে। পাশাপাশি সেম জিনিস 142, এটাতে হবে ব্ল্যাক কালার, দুইটা কালার হবে। যারা একটু ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এটা 2022 এটা খুব ভালো করছে। এরপরে আমি আপনাদেরকে এই গ্লাস ডোরের মধ্যে আরেকটা দেখাবো, হলো 198 লিটারের। এটা হচ্ছে বিডি 198 জিডি ব্ল্যাক, এটার এমআরপি হচ্ছে 30,690। এখান থেকে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন রেগুলারলি ক্যাশে, ইএমআইয়ের মাধ্যমে এবং ক্যাশ পেমেন্টে। তো এটার ভিতরটা হচ্ছে এরকমের, প্রত্যেকটার মধ্যেই ডোর লাইট থাকবে, প্রত্যেকটার মধ্যে স্লাইডিং গ্লাস থাকবে, এবং এই ফ্রিজটার মধ্যে একটা ফাংশন দেওয়া আছে এক্সট্রা, যেটা হচ্ছে আপনার অ্যালার্ম সিস্টেম। একটু ধরেন যদি এখানে থার্মোস্টেটটা আমাদের এখানে অ্যালার্ম মেনশন করে দেওয়া আছে। এই ফ্রিজটা যদি আপনার টেকনিক্যালি কোনো ফল্ট করে, আমরা সাধারণত বুঝতে পারি যখন খাবার নষ্ট হয়ে যায়, দুর্গন্ধ হয়ে যায় তখন। বাট এটাকে যদি টেকনিক্যালি কোনো ফল্ট থাকে, সে আপনাকে অ্যালার্ম করতে থাকবে, তখন আপনি ফ্রিজের সুইচটা অফ করে দিতে পারেন। আর এটাতে যদি আপনি দ্রুত কোনো ঠান্ডা করতে চান কোনো খাবার, এই ফাস্ট ফ্রিজিং অপশনটা আছে, এটাকে অন করে দিলে 6 ঘন্টার মধ্যে খুব দ্রুত কুলিং হয়ে যাবে। চমৎকার। তো এর পাশাপাশি আমি আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি আমাদের ভিসিএম রেগুলার যে মডেলগুলো আছে সেটা দেখাবো। প্রথমেই দেখাবো আপনাকে 198 গ্রে মডেল, এটার এমআরপি হচ্ছে আপনার 27,060 টাকা, এখান থেকে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে। এরপরে হচ্ছে বিডি 198, এটা হচ্ছে চ্যাম্পিয়ন কালার, এটা তো আপনার 27,060 টাকা, এখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে আছে 198 স্কাই ব্লু কালার, এখান থেকে আপনার 27,060 টাকা, এখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মূলত 198 ভিসিএম এর এই তিনটা মডেল হবে, তিনটে ইন্ডিভিজুয়াল কালার হবে, প্রাইসটা সেম থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে আমি আপনাদেরকে দেখাবো 260 মডেলের, যেটা ইকোপ্লাস ব্র্যান্ডের 260। এটা হচ্ছে আমাদের 260 মডেলের, এখানে দুইটা কালার হবে, এটা হচ্ছে স্কাই ব্লু, ঠিক আছে। এটার মডেলটা হচ্ছে আপনার বিডি 249 মডেলের, এটা আর কি, সরি, এটা বিডি 249 গ্রিন মডেলের, এটার প্রাইস হবে 33,100 টাকা। আর যেটা আপনাদেরকে স্কাই ব্লু দেখালাম, এটা হচ্ছে বিডি 311 স্কাই ব্লু। তো আমার এখানে ডিফারেন্টলি এটা দেখালাম এই জন্য যে আপনার ইকোপ্লাস বাটারফ্লাই ব্র্যান্ডে যখন নেবেন, তখন আপনি 142 একটা সাইজ হবে, 198 হবে, 249 হবে, 311 হবে, প্রত্যেকটারই ডিফারেন্ট কালার হবে, এবং প্রত্যেকটারই ওয়ারেন্টি 10 বছর কম্প্রেসার, 2 বছর অল স্পেয়ার অ্যান্ড সার্ভিস ফ্রি থাকবে, এবং আমরা আপনাকে হোম সার্ভিস এনশিওর করে দেবো। আর আমাদের যে সহজ কিস্তির সুবিধাটা, এটার জন্য কোনো ক্রেডিট কার্ড লাগবে না। আপনি 2 কপি ছবি, 2জন গ্রান্টারের ছবি, এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আমাদের শপে চলে আসবে। আমাদের যে মিনিমাম ডাউন পেমেন্ট আছে 15% ডাউন পেমেন্ট জমা দিই, বাকি যে অ্যামাউন্টটা থাকবে 6টা ইকুয়াল ইনস্টলমেন্টে আপনি আমাদেরকে পে করে দিলেই 0% ইন্টারেস্টের সুবিধা পেয়ে যাবেন। চাইলে আপনি 18 মাসের ইএমআই সুবিধা আছে, 18 মাসের কিস্তি সুবিধা আছে, যেটা তখন আপনাকে ইন্টারেস্ট পে করে কোম্পানির যে পলিসি আছে সেই প্রাইস অনুযায়ী আপনাকে এটা 18 মাসে আপনি পে করতে পারবেন। সেক্ষেত্রে সেম পলিসি আপনাকে 2 কপি ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, গ্রান্টার 2জন, গ্রান্টার ছবি, এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসলে আমরা করে দিতে পারবো। তো ভিউয়ার্স, ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটা দেখার জন্য। সবাইকে আগাম ঈদুল আজহার শুভেচ্ছা। চাইলে আমি আপনাদেরকে ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে আপনারা আমাকে নক দিতে পারেন, আমার স্ক্রিনে এই নাম্বারগুলো দেওয়া থাকবে, অথবা পিন পোস্টে আপনি আমাদের নাম্বারগুলো পেয়ে যাবেন। তো আশা করি ঈদ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।